Dr.Debabrata Sen's Parampara Ayurved Baidyas Pariwar। বাইরে অঝরে বৃষ্টি পড়ছে, কতগুলো বাচ্চা ফুটবল খেলছে। আপনার বাচ্চাটি আপনার বাড়ির জানলায় দাঁড়িয়ে সেই খেলাটি দেখছে। আচ্ছা, আপনার বাচ্চা কি সেদিন সন্ধ্যে থেকে সর্দি কাশি এমনকি জ্বরও চলে এলো? সর্দি কাশি বা জ্বরের সমস্যাতে আমরা কম বেশি বিভিন্ন সিজনকে দায়ী করে থাকি, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা। আমরা ভীষণ গুরুত্ব দেব আমাদের অন্তর কি তাকত অর্থাৎ ইন্টারনাল ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করার জন্য। তার জন্য আমি খুব কনফিডেন্টলি অ্যাডভাইস করি সর্দি কাশির সমস্যাকে নিয়ন্ত্রণ করার জন্য পরম্পরা আয়ুর্বেদের কোল্ডপ্লাস এবং নোকাফ এই দুটো মেডিসিনের উপর। পরম্পরা আয়ুর্বেদের কোল্ডপ্লাস বুকে জমে থাকা কফকে সুন্দরভাবে বার করতে সহায়তা করবে, আর নোকাফ আপনার কাশির সমস্যাকে একটা আলাদা কেয়ার দেবে। সুতরাং শীত হোক বা বর্ষা, গরম হোক বা বসন্ত, আপনার বাড়ির ছোট্ট শিশুটি হোক কিংবা বয়স্ক মানুষটি, পরম্পরা আয়ুর্বেদের নোকাফ এবং কোল্ডপ্লাসের স্পর্শে তারা থাকুক সর্দি কাশির সিজনেও একদমই সুস্থ। Dr.Debabrata Sen's Parampara Ayurved Baidyas Pariwar।